হাই, আমি মিঠু। আগের ভিডিওটাতে আমি বলেছিলাম পার্মানেন্ট ক্রিম্পিং করার কথা, কিন্তু পার্মানেন্ট ক্রিম্পিং বিষয়ে কথা বলার আগে আমি কয়েকটা জিনিস আপনাদের জানিয়ে নিতে চাই যে আমি পার্মানেন্ট ক্রিম্পিং হঠাৎ কেন মাথায় এলো। সাধারণত তো কেউ পার্মানেন্ট ক্রিম্পিং করায় না, সবাই স্ট্রেটনিং করায়, স্মুথনিং করায়, কিন্তু পার্মানেন্ট ক্রিম্পিং করানোর জন্য কারোর মাথায় অতটা আসে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যাদের খুব মাথায় পাতলা চুল, তাদের একটা অন্যরকম ডিম্যান্ড থাকে। তারা বলে যে আমরা স্ট্রেটনিং করলে চুল আরও পাতলা দেখাবে, আমাদের সেটা পছন্দ নয়, চুলে ভলিউম থাকবে, এমন একটা কিছু করে দিন যেটাতে চুলে ভলিউম থাকবে এবং দেখতে সুন্দর লাগবে, কিন্তু ওর ফিলটা স্ট্রেটনিংয়ের মতনই হবে, ঝরঝরে থাকবে, যেটা একদম স্ট্রেট। আমি তখন ভাবলাম ভেলোসিটি দিয়ে করা যায় কার্লিং, হ্যাঁ, কিন্তু ক্রিম্পিং সাধারণত ভেলোসিটি দিয়ে হয় না, কার্লিং হয়। সেক্ষেত্রে আমি তখন মনে মনে ভাবলাম যে একটা কিছু করা দরকার। তখন হঠাৎ করে মাথায় এলো যে জিনিসটা দিয়ে আমি স্ট্রেটনিং করছি সেই জিনিসটা দিয়ে আমি একবার ক্রিম্পিং চেষ্টা করে দেখি হয় কি না। তখন আমি ভাবলাম যে ভলিউম থাকবে, অথচ স্ট্রেটনিং করার মতো একটা ফিল হবে, মনে হবে যেন স্ট্রেট করেছি, কিন্তু লুকটা ভলিউমও থাকবে এবং হালকা একটু কার্লি থাকবে। তখন আমি ক্রিম্পিং করার কথা মাথায় এসেছে, এইভাবেই আমার মাথায় হঠাৎ করেই এসছে, এবং তখন আমি আমার নিজের মাথায় করেছি, এবং যখন আমি সেটাতে সাকসেসফুল হয়েছি তখন আমি অন্যদের মাথায় করেছি, তারা রাজি হয়েছে এবং আমারটা দেখেছে, এবং আমার স্টাফেদেরও আমি করে দিয়েছি। করার পর তখন তারা দেখে বলেছে যে হ্যাঁ ঠিক আছে, আমি করতে রাজি আছি। এবং সেক্ষেত্রে আমি প্রচুর ক্লায়েন্টদের করেছি, শোল্ডার লেন্থে করেছি, লং লেন্থে করেছি, মিডল লেন্থে করেছি, এবং তারা বেশ ভালোই রেসপন্স দিয়েছে, তারা খুশি হয়েছে, তাদের ভালো লেগেছে, তারা বলেছে যে ঠিক আছে, একদমই পারফেক্ট হয়েছে। তাদের স্ট্রেটনিং করলে তাদের যে পাতলা একটা মানে সামনের দিকটা পাতলা হয়ে থাকবে, ভালো লাগবে না, তারা সেটা মেনে নিয়ে আমার কথা মতোই ক্রিম্পিং করিয়েছে। আমি কয়েকটা ছবি এবং ভিডিও দেখাবো, কিন্তু আমি ডিটেলসটা আজকে বলতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বড় হয়ে যাবে। তাই আমি এবারে আমি ভিডিওগুলো দেখাবো এবং কয়েকটা ছবি দেখাবো, আর পরের বার আমি এইগুলো আমি কীভাবে করলাম তার ডিটেলসটা আমি নেক্সট ভিডিওতে বলবো।
আমার ভিডিও এবং ছবিগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই আমি যে পার্মানেন্ট ক্রিম্পিং করলাম সেটা নেক্সট ভিডিওতে আমি ডিটেলসটা বলবো, এবং আপনারা দেখুন ভিডিওটা আর ছবিগুলো। আর আশা করি আপনারা নেক্সট ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবেন। ভীষণ ভালো লাগলো, আপনাদের সাথে সবসময় কথা বলতে ভালো লাগে। পরের বার আমি ডিটেলসটা বলবো। বাই।